হ্যালো বন্ধুরা, টিসওয়াল থেকে স্বাগতম। আমি আপনাদের জন্য আজকে একটা রিভিউ করব। রিভিউতে হচ্ছে বোয়া mm1+। যারা হচ্ছে ব্লগ করতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে একটা মাইক্রোফোন, বেস্ট মাইক্রোফোন মিড রেঞ্জের মধ্যে। এবং যারা হচ্ছে বিভিন্ন ট্রাভেল করেন, ট্রাভেলের সময় যারা হচ্ছে মোবাইলে ভিডিও করেন, তারা ভিডিওর তখন সাউন্ড কোয়ালিটি অনেক বাজে হয়, সেই সাউন্ড কোয়ালিটি যেন ভালো হয় এবং আপনাদের ভিডিওটার জন্য অনেক সুন্দর হয়, সেজন্য হচ্ছে একটা মাইক্রোফোন দরকার। এবং এই মাইক্রোফোনটা হচ্ছে সবচেয়ে বেস্ট হচ্ছে বোয়া mm1+। এর আগের ভার্সন আছে যেটা বোয়া mm1, সেটার থেকে আপগ্রেড ভার্সন হচ্ছে বোয়া mm1+। সেটা হচ্ছে আজকে আমি bdshop.online.com থেকে কিনেছি, চাইলে আপনারা সেখান থেকে কিনতে পারেন। এবং হচ্ছে এটা সবচেয়ে বেস্ট কোয়ালিটি এবং এটা অরিজিনাল আছে, ডুপ্লিকেটও আছে। আমি অরিজিনাল কিনেছি কিনা বা ডুপ্লিকেট কিনেছি কিনা এবং সেটা কিভাবে বুঝবো এটা অরিজিনাল, সেটা আমি আপনাদের আজকে রিভিল করে দেখাবো। চলুন দেখা যাক। আমি বক্সটা ওপেন করে এবং কী কী আছে সেই বক্সটা আমি দেখি। এটা হচ্ছে আমাদের বোয়া mm1+। এটা হচ্ছে আমাদের বক্সটাই। বক্সের মধ্যে হচ্ছে আমাদের মাইক্রোফোনটা আছে। আসুন আমরা দেখি বক্সের ভিতরে কি কি আছে। এবং বক্সটা যখন কিনবো সেম দেখবেন, যখন যেটা ডুপ্লিকেট সেটাও বক্সটা এরকমই থাকবে, যেটা হচ্ছে অরিজিনাল সেটা বক্সটা তো এরকমই থাকবেই। ঠিক আছে, আসুন দেখুন এটার মধ্যে কি কি আছে। আমরা বক্সটা ওপেন করলেই পেয়ে যাবো অনেক কিছু। এর মধ্যে আমরা একটা একটা জিনিস দেখাচ্ছি, অরিজিনাল কি কি বুঝবো আমরা কিভাবে সেটা আমি আপনাদের দেখাচ্ছি। প্রথমে যেটা বোঝার উপায় হচ্ছে সেটা হচ্ছে স্টিকার। বইয়ার যদি এই স্টিকারটা থাকে বইয়া, তাহলে আমরা বুঝবো যে এটা অরিজিনালের মধ্যে একটা স্টেপ পার করলাম, তার মানে হচ্ছে এটা অরিজিনাল। ঠিক আছে, স্টিকারটা সাথে একটা গ্যারান্টি কার্ড পাবো, দেখুন গ্যারান্টি কার্ডটা। এরপর একটা হচ্ছে একটা ম্যানুয়াল পাবো, কিভাবে আমরা এটা ইউজ করব সেটা পাবো। একটা হচ্ছে হোল্ডার পাবো, এটা হচ্ছে বেস্ট হোল্ডার। যখন আমরা ভিডিওগুলো করব, যখন মুভমেন্ট হবে এটাও কিন্তু মুভমেন্ট করবে। ঠিক আছে, এটা অনেক সফট, এটা অনেক সফট। ঠিক আছে, এটা হচ্ছে বেস্ট। ঠিক আছে, এরপর আমরা হচ্ছে কেবল পাবো। একটা হচ্ছে ক্যামেরার সাথে কানেক্ট করার জন্য একটা কেবল, এবং আরেকটা হচ্ছে স্মার্টফোনের সাথে কানেক্ট করার জন্য একটা কেবল। এখানে দুইটা কেবল ইউজ করা হয়েছে, যেটা mm1 এর ক্ষেত্রে একটা কেবল ছিল, এখানে দুইটা কেবল ইউজ করা হয়েছে। এবং এটা হচ্ছে একটা প্লাস পয়েন্ট। একটা সিলিকন পাবো। ঠিক আছে, অরিজিনাল চেনার জন্য আরেকটা হচ্ছে একটা ট্যাটুর মতো একটা কার্ড পাবো, এটাও বোঝার একটা উপায় যেটা অরিজিনাল। ঠিক আছে, আরেকটা বোঝার উপায় আছে অরিজিনাল কিনা সেটা আমরা জানাচ্ছি। সাথে একটা ব্যাগ পাবো আমরা। ঠিক আছে, আর এ হচ্ছে আমাদের মেন বোয়া 11+ মাইক্রোফোন। এটা দিয়ে আমরা হচ্ছে রিভিউটা আজকে মেনলি শুরু করব। এবং এটা চেনার লাস্ট স্টেপ হচ্ছে এখানে একটা বারকোড পাবেন, কিউআর কোড। এই কিউআর কোডটা আপনি স্ক্যান করে এটা সিরিজটা দেখতে পারবেন। এটা যদি আপনার বারকোডে ধরে এবং এটা যদি থাকে তাহলে বুঝতে পারবেন এটা অরিজিনাল অথেন্টিক। এটা দিয়ে যদি আমরা ব্লগ করি অথবা হচ্ছে কোথাও কোনো ভিডিও করি, সাউন্ড কোয়ালিটিটা অনেক বেস্ট হবে। ঠিক আছে, যেটা আপনারা ভিডিও কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন কেমন এটা। আমি এখন একটা যে ভিডিওটা করছি এটা হচ্ছে বোয়ার একটা মাইক্রোফোন, এটাও বোয়ার মাইক্রোফোন। যেটাতে কথা বলছি সেটাও বোয়া মাইক্রোফোন, এটাও বোয়া মাইক্রোফোন। আপনার মাইক্রোফোনের জগতে বোয়া হচ্ছে সবচেয়ে বেস্ট কোয়ালিটির প্রোভাইড করে, যদি সেটা অরিজিনাল হয়। ডুপ্লিকেট অনেক মার্কেটে অনেক চলে আসছে, সেক্ষেত্রে আমরা যখন কিনবো অবশ্যই সচেতনভাবে কিনবো এবং সবচেয়ে চেষ্টা করব যে ভালো কোনো শপ থেকে কেনার জন্য, এবং আমরা কথা বলে কিনবো যে সেটা অরিজিনাল কিনা। এখানে আমরা দুইটা পোর্ট দেখতে পাচ্ছি, একটা হচ্ছে হেডফোনের পোর্ট, একটা হচ্ছে লাইন আউটের পোর্ট। ঠিক আছে, আমরা যখন স্মার্টফোনে কানেক্ট করব, স্মার্টফোনের জন্য কানেক্ট করার জন্য দুইটা কেবল পাবেন, একটা হচ্ছে ক্যামেরার আর একটা হচ্ছে স্মার্টফোনের জন্য। স্মার্টফোনের কানেক্ট করার জন্য এখানে স্টিকারে লেখা থাকবে স্মার্টফোন, স্টিকারে খেয়াল করবেন এখানে লেখা থাকবে স্মার্টফোন। আর এটা হচ্ছে মাইক্রোফোনের সাথে কানেক্ট করার জন্য। তার মানে হচ্ছে আমার একটা পার্ট যাবে লাইন আউটে। আবার বলছি লাইন আউটে, আপনি যদি অন্যটা ইউজ করেন তাহলে হচ্ছে সাউন্ড কোয়ালিটি ভালো পাবেন না। লাইন আউটে হবে আমার একটা কানেক্ট, আর একটা যাবে আমার হচ্ছে মোবাইল ফোনের সাথে। এটাতে যদি আপনারা ভিডিও করেন, ভিডিওটা আশা করি অনেক ভালো হবে এবং আপনি বলতে বাধ্য হবেন যে না এটা একটা বেস্ট আপনার হচ্ছে মাইক্রোফোন। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের মেন ভিডিওগুলো আমাদের চলে গেল। এটাতে আমরা নেক্সট টাইমে ব্লগ করব এবং ব্লগটাও আপলোড করব, তখন আপনারা বুঝতে পারবেন। এবং আবার বলতেছি, যখন আপনারা এই মাইক্রোফোনগুলো কিনবেন অবশ্যই শপের সাথে কথা বলে নেবেন এবং অনলাইনে কেনার ক্ষেত্রে অবশ্যই সচেতন থাকবেন। অথেন্টিক অনলাইন থেকেই আপনারা এগুলো কিনবেন। আমরা এগুলো কানেক্ট করার জন্য আমি আরও কিছু জিনিস কিনেছি, সেটা হচ্ছে
একটা মোবাইল হোল্ডারের একটা বিশেষত্ব হচ্ছে আমি এটা এখানে কানেক্ট করতে পারবো, ঠিক আছে, এটার সাথে আমি কানেক্ট করতে পারবো, সাথে আবার মোবাইল ফোনটা হোল্ডার থাকবে, তাহলে হচ্ছে আমি দুইটা একসাথে কানেক্ট করে ভিডিও করতে পারবো। এছাড়াও আমি আরেকটা জিনিস কিনেছি, সেটা হচ্ছে ট্রাইপড, এটাকে বলা হয় অক্টোপাস ট্রাইপড। এটা একটা ভিডিও আমি অন্য একটা ভিডিওর মধ্যে দেখাবো আপনার রিভিউ করে এটা কেমন, ঠিক আছে। আশা করি আপনার ভুইয়া mm1+ এটা কিনে অনেক উপকৃত হবেন, সাউন্ড কোয়ালিটি অনেক বেস্ট পাবেন। এবং হচ্ছে কেনার সময় আবার বলতেছি বারবার, কেনার সময় অবশ্যই সচেতন থাকবেন যেন আপনারা অরিজিনাল মাইক্রোফোনটা এটা ইউজ করতে পারেন এবং এটা পান, ঠিক আছে। যদি কোনো ধরনের কোনো কিছু জানার ইচ্ছা থাকে আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করব যে এটার অরিজিনাল কোথা থেকে পাবেন, কি প্রবলেম হলে কি সলভ করবেন এটা আমরা আপনাদের জানিয়ে দেবো। আশা করি আমাদের নেক্সট ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য এবং রিভিউতে দেখার জন্য।